হ্যালো ফ্রেন্ড, আজকে আমি দেখাবো আপনাদেরকে বাইসাইকেল এলইডি লাইট খুলে দেখাবো। এটার ভিতরে কি কি আছে সব বস্তু আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকেন আমার এই সম্পূর্ণ ভিডিও। তো দেখেন আমি খুলে নিলাম। এখানে একটা ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি 800 মিলি এম্পিয়ারের। আরো একটা সার্কিট আছে, একটা এলইডি বাল্ব আছে, আর একটা মাইক আছে। তো এটা মাইকটা হর্নের কাম করে। তো দেখেন আমি সার্কিটটা খুলে দেখাবো। তো দেখেন তলের সাইডটা চার্জিং পট আছে, আর এই পাশে এটা সুইচ, এলইডি লাইটের সুইচ। এটা এই সুইচটা খারাপ হয়েছিল, আমি ঠিক করছি। তো দেখেন আর এটা একটা সুইচ, এটা হর্নের সুইচ। তো দেখেন এটা আমি খুলে দেখাই এর ভিতরে কি কি আছে। তো দেখেন এর ভিতরে খালি একটা সুইচ আছে। এই সুইচের তারটা আমি লাগিয়ে নিয়েছি আগেই। সুইচের তারটাও খারাপ আছিল, তখন আমি ভিডিও বানাইতে পারি নাই। তো আমি খুলে দেখাইতেছি আপনাদেরকে। দেখেন সিম্পল একটা বস্তু এটা। তো ব্যাটারিটা কত ভোল্টেজের আমি দেখব এখন মাল্টিমিটার দিয়ে। তো দেখেন ব্যাটারিটা 3.7 ভোল্টেজের, যেহেতু এটা ফুল চার্জ আছে তো 4.2 ভোল্টেজ